কোনো এক স্বপ্নভুক জ্যোৎস্নার রাতে নিরুদ্দেশ হয়েছিলাম। ফিরে দেখি তুই নেই, তোকে খুঁজে পাইনি। কি এক শূন্যতায় আমার চারদিকে তখন কবরের জমাট নিস্তব্ধতা। পাগল দশায় তন্ন তন্ন করে তোকে খুঁজেছি এ শহরের অলিগলি জলকাদায়। অবশেষে তোকে খুঁজে পেয়েছি ঠিকই, কিন্তু ওভাবে খুঁজে পেতে চাইনি, বিশ্বাস কর। আমার বাগান থেকে হারিয়ে গিয়ে তুই এখন অন্যের ফুলদানিতে অন্যের গোলাপ হয়ে শোভা বাড়াতে ব্যস্ত। যে শোভা শুধু দূর থেকেই দেখা যায়, ছোঁয়া যায় না মোটে। এ আমি বেশ বুঝি। জীবনের দামে আমি বুঝে নিয়েছি অন্যের ফুলদানিতে গোলাপের মূল্য কত। যে গোলাপ প্রতিদিনের দস্যিপনার সঙ্গী হয়ে আমার বুক পকেটে শোভা পেত, তার মূল্য বুঝিনি আগে। আমার বাউন্ডুলে মন বোঝেনি কি করে গোলাপের যত্ন নিতে হয়। অথচ এখন এক মুহূর্ত, শুধু এক মুহূর্ত দেখার আশায় বিয়ে বাড়ির গেটে অপেক্ষায় থাকা বুভুক্ষ কুকুরের মতো তোর ঘরের জানলায় আমি তাকিয়ে থাকি। বিশ্বাস কর আমি অপলক তাকিয়ে থাকি। যদি কখনো জানলার সারসি টেনে দিতে আসিস, শুধু সেই অপেক্ষায় আমি বসেখের প্রখর রোদে পুড়ে ক্ষয়িষ্ণু চোখে তাকিয়ে থাকি দোতলায় তোর ঘরের ওই ব্যালকনিটার দিকে। যদি কখনো তোয়ালে হাতে দিগন্ত আধার করা চুল শুকোতে আসিস, সেই অপেক্ষায় আমি জ্যোৎস্নার রাতে তোর বাড়ির সামনের সবুজ মাঠে শুয়ে থাকি। শুধু একই আকাশের নিচে শুয়ে আছি এই অনুভূতিটুকু পাবার আশায়। হেমন্তের ফিনফিনে বাতাস তোকে ছুঁয়ে এসে আমাকে ছোঁবে, শুধুমাত্র এই আশায়। শুধু ধূমকেতুর মতো এক পলকের জন্য তোর দেখা মিলবে এই অনন্য সুখটুকুর আশায়। তুই একে কি বলবি, বন্য নাকি পাগল দশা? কিন্তু আমি তো পাগল হয়েই আছি। ছোটবেলার এক কালবৈশাখের রাতে আম কুড়োনোর মুহূর্ত থেকে। ইতি আমি আর নিরুদ্দেশ হই না রে। আজম্মের লালিত পাগলামিও গেছে থেমে। আগের সেই ভবঘুরে জীবন আর দস্যিপনাও এখন আর নেই। বাবা মার চোখে আমি এখন কেবলই এক শান্ত সুবোধ ছেলে। আর আমার চোখে তুই অন্যের ড্রয়িং রুমে সাজানো গোলাপ, যাকে হারানোর ভয়ে আমি আর নিরুদ্দেশ হই না।